আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংস এর ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে শিমুল ভাই আর ভাবি আসছে একটা বোরখার সমস্যা নিয়ে আমাদের কাছে। তো আমরা এই বোরখার সমস্যাটা সমাধান করে দেবো। স্কুটি চালাতে গিয়ে কিন্তু এই বোরখাটা নষ্ট হয়ে গেছে। তো এখন এই বোরখাটা আমাকে সমাধান করে দিতে হবে। তো ভাবিও আসছে, ভাইও আসছে, আমরা কি শুনে নেবো আসলে এই সমাধান আমাদের কাছ থেকে করতেছে। ভাই, তাহলে এই বোরখার যে সমস্যা আছে আমাদের কাছে সমাধান করে চাচ্ছে। হ্যাঁ, সমাধানের জন্য আসছি। আর বিষয় হলো যে আপনার ভাবে স্কুটি চালাই, ওই স্কুটির ফ্যানে বারবার মানে প্রত্যেকটা বোরকা এভাবে খাম হয়ে যায়। এই জন্যই আসা মূলত। যে অনেক অনেক নাম শুনি যে সাকিব ফিটিং এর ভালো কাজ হয় সুদক্ষ কারিগর দ্বারা, তারপরেও রাকিব ভাই নিজে কাজ করে, এই জন্যই আসা। তো অনেক বুরকারই সমস্যা, আপাতত এটা নিয়ে আসলাম। এর আগেও কিন্তু আপনি খেয়াল করে নিয়ে গেছি এর আগে, এই জন্যই আসা। এর আগে কিন্তু আমরা এই সমস্যার আগে সলভ করে দিয়েছি, নতুন ডিজাইন করে দিয়ে সেট করে দিয়ে সমাধান করে দিয়েছিলাম। তো আবার সেম কাহিনী হয়েছে, আমরা এটাও আবার নতুন করে সমাধান করে দিব। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন আর দেখতেই থাকবেন। তো আমাদের কাছে খুব আশা নিয়ে আসিছে এই বোরকাটা ঠিক করে নেওয়ার জন্য। আসলে বোরকা তো আরো আছে, কিন্তু অনেক সময় থাকে না, পছন্দ পোশাক নষ্ট হয়ে গেছে, সেটাকে সলিউশন করা যায় কিনা। তো আমরা এই কাজই অতিনিয়ত করি, কিন্তু আমরা এই পোশাকের সমস্যার সমাধানই করি। তো আজকে ভাবির এই পোশাকের সমস্যার সমাধান কিন্তু আমরা করে দিব। আর ভাবিদের একটা ব্লগ বাগমারা পেজ আছে, আপনারা পেজটি ফলো করে দিবেন, এবং আমাদের একটা ফ্যাশন ডিজাইনার পেজ আছে, আপনারা ফলো করে দিবেন। ভাবিরা অনেক স্থানের রিভিউ করে, এবং অনেক খাবার যেখানে ভালো হয় এই খাবার ভালোগুলো রিভিউ করে, এই বিভিন্ন স্থানের দৃশ্যগুলো তুলে ধরে। আপনারা এই দৃশ্যগুলো দেখার জন্য ভাবিকে এই ব্লগ বাগমারা পেজটি আপনারা ফলো করে দিবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই বোরখাটা আমার খুব প্রিয় মানুষই আমাকে দিয়েছিল। প্রিয় মানুষ বলতে আমার আম্মু খুব পছন্দের এই বোরখা। এই বোরখাটা বারবার ক্ষতি হওয়ার পরেও আমি এই বোরখাটা ঠিক করে নিই, কারণ এই বোরখাটা আমার ফেভারিট। আমার অনেক বোরখাই আছে, কিন্তু এই বোরখার প্রতি একটা মায়া চলে এসেছে, সেই জন্য আর কি। ঠিক আছে, আমরা এই বোরখার সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভাবের মন মতো যেন করতে পারি, সঙ্গে থাকবেন। এখন আমরা এই বোরখার এই পার্টটা, এই কালো পার্টটা যেটা আমরা এর আগে জয়েন্ট দিয়ে দিয়েছিলাম, এই পার্টটা চেঞ্জ করে দিব। তার জন্য এই বোরখার কাপড়টি নিয়েছি, আমরা এই পার্টে এটা জয়েন্ট দিয়ে দেখাবো কিভাবে করতে হয়। পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
তো আমাদের এই বোরখা রিপেয়ারিং করা কাজ কিন্তু কমপ্লিট। আজকে ভাবি ডেলিভারি নিতে আসিছে, আমরা এই বোরখার রিপেয়ারিং কাজ কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তো ভাবির পছন্দ হয়েছে নাকি একটু শুনে নিবো আমরা। ভাবি, কাজ কি পছন্দ হয়েছে আপনার? হ্যাঁ, পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এইভাবেই তৈরি পোশাক ফিটিংস করে থাকি। আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান পেতে কিন্তু আমাদের কাছে আসতে পারেন, অথবা আমাদের এই দেখানো নিয়মেই কিন্তু আপনার পোশাকটি ফিটিংস করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা সাকিব ফিটিং সেন্টার, ভবানীগঞ্জ নিউ মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, পশ্চিম গেট, সিঁড়ি সংলগ্ন, বাগমারা, রাজশাহী।